গান গাইছে একা মাতাও না কি অবস্থা জাকির? আমি ছবি তুলতে পারছি তো সাথে ওকে রাজু মৈশি অন্তিশ জয়সূর্য ফরহাদ সেন্টু সাকিব ফয়সাল অনেক রাজন সবাই একসাথে ইনশাল্লাহ এই বয়সে যে একটা গেট টুগেদার হবে সবাই মিলে আসি একসাথে রাজন এর জন্য কিছু বলতে চাই। Not less than 14 years. এখানে আমার এমন কিছু ফ্রেন্ড আছে যারা আমার একেবারে কি বলবো হাফ প্যান্ট করা ফ্রেন্ড। রিয়েলি এক্সাইটেড উল্লেখযোগ্য স্মৃতি হলো সবাই একসাথে স্কুল পালানো এবং এর মধ্যে কেউ বাদ নাই, সবাই একসাথে স্কুলে বাসা থেকে আসতাম এখানে চলে আসছে আমাদের মাঝখানে মসি। আমি খুব কম পালাইছি, পালাইলে তোদের সাথে তোরা যেভাবে পালাইছি আমিও সেভাবে দলে দিলাম একই যেন বলে ভেড়ার পাল মাই গেলেও একসাথে